চারজন খুব ভালো বন্ধু ছিল। ইঁদুর, কাক, কচ্ছপ আর একটা হরিণ। রোজ বিকেলে তারা একটা গাছের নিচে দেখা করত। একদিন বিকেলে হরিণটা দেখা করতে এলো না। ওর কি হতে পারে? প্রশ্ন করলো চিন্তিত ইঁদুরটা। সঙ্গে সঙ্গে কাকটা বলল, আমি একবার দেখে আসছি, না হয় তাকে গিয়ে একবার। কাকটা উড়ে উড়ে জঙ্গলের ওপর দিয়ে চলে গেল। হঠাৎ সে একটা আবছা গলা শুনতে পেল। কেউ যেন সাহায্যের জন্য ডাকছে। ও নিচে নেমে দেখল হরিণ একটা জালে আটকে পড়ে আছে। কাকটা তাড়াতাড়ি বন্ধুদের কাছে ফিরে গেল। শোনো, আমাদের বন্ধু শিকারীর জালে আটকে পড়েছে। কাকটা কেঁদে বলল। কচ্ছপ তখন একটু ভেবে, তুমি জালটা কাটতে পারবে তোমার ধারালো দাঁত দিয়ে? ইঁদুরের দিকে তাকিয়ে তাকে কচ্ছপ প্রশ্ন করল। নিশ্চয়ই নিশ্চয়ই আমি পারবো, কিন্তু আমি সেখানে কিভাবে যাব? হতবাক ইঁদুরটা বলল। আমি তোমাকে আমার পিঠে করে নিয়ে যাব, জলদি এসো। কাক বলল। ইঁদুর লাফ মেরে উঠল কাকের পিঠে, আর তারা উড়ে গেল তাদের বন্ধুকে বাঁচাতে। পৌঁছেই ইঁদুরটা তার ধারালো দাঁত দিয়ে জালটা কেটে দিল আর হরিণকে মুক্ত করল। ততক্ষণে তাদের কাছে কচ্ছপটা এসে পৌঁছল। তারা চার বন্ধু যখন আনন্দ করছিল, তখন সেই শিকারীটা আস্তে আস্তে এসে দেখল হরিণ তার জাল থেকে বেরিয়ে গেছে। চারপাশে তাকিয়ে সে খুব রেগে গেল। বিপদ বুঝে কাকটা উড়ে গেল। ইঁদুরটা একটা গর্তে লুকিয়ে পড়ল, আর হরিণটাও দৌড়ে পালিয়ে গেল। কচ্ছপটা আস্তে আস্তে একটা ঝোপের আড়ালে গেল নিজেকে বাঁচানোর জন্য। রাগী শিকারীর চোখ পড়ল কচ্ছপটার ওপর। ও কচ্ছপটাকে নিজের ঝোলার ভেতর ঢুকিয়ে নিল। কাকটা গাছের ওপর থেকে সব কিছু লক্ষ্য করছিল। সে তখন ডেকে উঠল, প্রিয় বন্ধুরা, কচ্ছপটা ঘোর বিপদের মধ্যে আছে, আমাদের ওকে বাঁচাতেই হবে। আমি জানি কি করতে হবে। আমাকে ওই শিকারীর সামনে গিয়ে দাঁড়াতে হবে, আর গিয়ে ভান করতে হবে যেন আমি ঘাস খাচ্ছি। ও নিশ্চয়ই আমাকে ধরতে আসবে ওর ঝোলা রেখে। সেই ফাঁকে ইঁদুর ঝোলা কেটে কচ্ছপকে বাঁচাতে পারবে। এ কথা হরিণটা বলল। হরিণ নিজের কাজটা ঠিক মতো করল। লোভী শিকারী ঝোলা ফেলে রেখে দৌড়ে এলো হরিণকে ধরতে। হরিণ সুযোগ বুঝে দৌড়ে পালিয়ে গিয়ে নিজেকে বাঁচালো, আর এর মধ্যেই ইঁদুর ঝোলা কেটে কচ্ছপটাকে মুক্ত করল। শিকারী যখন এসে দেখল কচ্ছপটাও ঝোলা থেকে পালিয়ে গেছে, তখন লোভী শিকারী বলতে লাগলো, ওহো, কি বাজে দিন! আজ রাতে আমাকে উপোস করেই থাকতে হবে। হতাশ শিকারী খালি ঝোলা নিয়েই বাড়ি ফিরে গেল। আর চার বন্ধু তাদের সাফল্যে খুব খুশি হল। বিপদে যে বন্ধু পাশে থাকে